আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ অ্যানাদার ভিডিওটা হচ্ছে আজকে আমাদের পুকি নিয়ে। তো পুকি হচ্ছে আমাদের নতুন সদস্য। মূলত একা একা থাকার কারণে নতুন একটা সদস্য নিয়ে আসলাম এই পুকিটাকে। তো ও হচ্ছে পুরোপুরি ট্যাম না, তো ও নতুন করে ট্যাম হচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি ট্যাম হয়ে যাবে। আপনারা দেখেন, ও কিন্তু অনেক বেশি এগ্রেসিভ আর ও খুব ফ্রেন্ডলি। ও অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং খুব ফ্রেন্ডলি। ওরে যদি খাঁচাটা একটু খুলে দেওয়া হয়, ও বের হওয়ার জন্য খুব পায়তারা করে, কারণ ও খুব অল্প দিনে আমার কাছে এসে ট্যাম হয়ে গেছে। তো এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ ওর ওর ট্যাম হওয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কারণ একটা জিনিস, যখন আপনি একাকিত্ব ফিল করবেন, তখন আপনার সাথে যদি কোনো সঙ্গী থাকে তাহলে আপনার জন্য ভালো হয়। ঠিক এরকমই ও আমার সঙ্গী হয়ে গেছে। দুই একদিন আসছে মাত্র, আসার পরেই ও আমার সঙ্গী হয়ে গেছে। তো মূলত ও আমার সব কমান্ড মানতেছে ধীরে ধীরে। তবে ইদানিংকালে একটু ব্যস্ততার কারণে সময় দেওয়া হচ্ছে না ওকে।